আজকে আমরা একটা উফার রিপেয়ারিং করিয়া দেখাই। একটা উফার আইছে, সামান্য একটু প্রবলেম আছে, সাউন্ড ক্লিয়ার আর না। এটা আমরা আপনারা রিপেয়ারিং করিয়া দেখাই। এটা কি বদলানি লাগে আর এটা রিপেয়ারিং করলে সাউন্ডটা ক্লিয়ার হয়। মোবাইলে না করলেও সাউন্ড করে। দেখি আপনারা দেখাই এই প্রবলেমটা কী জিনিস বদলাইলে স্যার আমি যাই। এই দেখুন এটার মধ্যে এই দুইটা আইসি আর আছে, যেটা বেজ আইসি দুটা। এই যে বেজের তারের লগে এই দুইটা আইসির কানেকশন আছে। এই বেজ আইসি খারাপ হওয়ার কারণে বেজ স্পিকারে ট্যাক করে সাউন্ড মারে। দুইটা আমি বদলাই দিচ্ছি, বদলাইয়া দেখেন এখন পুরো ক্লিয়ার সাউন্ড দিচ্ছে। এখন আপনারা বাজাইয়া দেখাই ক্লিয়ারভাবে বাজবো আর এরকম সাউন্ড আইতো না। আপনারা এরকম প্রবলেম হইলে যদি বেজ স্পিকারে যেরকম সাউন্ড করে, তো বেজের একটা হোক আর দুইটা হোক, কোনো সেটে একটা থাকে কোনো সেটে থাকে, বেজের আইসিটা বদলাই দিবা। আর যদি আপনার স্পিকার সাইটও করে, স্পিকারের আইসিটা বদলাই দিবা, আপনার এই প্রবলেম সারিয়ে দিবা। কোনো সময় ড্রাই হইলে ওই রকম হয়, তো ড্রাই আমি আগে বদলাইছি।